আজকের রেসিপি হলো ক্রিপসি চিকেন কোন সামোসা। সামোসাটা আপনারা এর আগে বিভিন্ন ধরনের খেয়েছেন, কিন্তু একবার এই চিকেন কোন সামোসাটি ট্রাই করে দেখুন। এটি সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। বাই দ্য ওয়ে, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে বানানো হয়, ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে। এটা খুবই মুখরোচক হয়। বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। সকলে আপনার প্রশংসা করবেই করবে। এটি বানানোর জন্য আমি একটা পাত্রে টক দই নিয়ে নিচ্ছি। টক দই আমি এখানে 2 থেকে 3 চামচ নিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সাথে আমি দিয়ে দেবো এর সাথে আমচুর পাউডার। আমি এখানে 1/2 চামচ মতন আমচুর পাউডার দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মেখে নেব। আমি এখানে মশলার মধ্যে হলুদ, লঙ্কা, জিরে, ধনে, মরিচ আর আমচুর পাউডার ব্যবহার করেছি। দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। দিয়ে এবার এতে আমি ছোট ছোট করে চিকেনটাকে আমি টুকরো করে নিয়েছিলাম, সেই চিকেনটা দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেবো। এই ম্যারিনেশনটাকে আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো। চিকেনটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করব, যাতে মশলাটা খুব সুন্দরভাবে চিকেনে কোট হয়ে যায়। দেখুন, আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এবার এটাকে 15 থেকে 20 মিনিট বা আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। 30 মিনিট পরে আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি। তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে তেলটাকে কড়ায় স্প্রেড করে দেবো। এবার এতে আমি এক এক করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 2-3 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। পেঁয়াজটা যখন 2-3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে যাবে, তখন এতে আমি দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো। নিয়ে এতে আমি দিয়ে দেবো 1 চামচ রসুন কুচি। রসুন কুচিটা দিয়েও এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার এতে আমি দিয়ে দেবো টমেটো কুচি দেবো। টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার এতে তৎক্ষণাৎই আমি এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। টমেটো দিয়ে সঙ্গে সঙ্গে নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। দেখুন, নুন দিয়ে দিয়েছি। দিয়ে নুনটাকে এর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। দেখুন, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে চিকেনটাকে নেড়ে চেড়ে এর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেবো। এই চিকেনটাকে অবশ্যই আপনারা ম্যারিনেট করে রাখবেন, তাহলে যে মশলা ফ্লেভারটা সেটা চিকেনের মধ্যে ধীরে ধীরে অ্যাবজর্ব হতে থাকবে। এবার চিকেনটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যেহেতু চিকেনটাকে খুব ছোট ছোট করে কাটা আছে, তাই খুব বেশিক্ষণ লাগবে না। এতে আমি জল দেব না। চিকেনটা থেকেই ধীরে ধীরে, দই আছে যেহেতু, একটু ধীরে ধীরে জল ছাড়তে শুরু করবে। 7-8 মিনিট পরে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো। ঢাকনা সরিয়ে নিয়ে এটাকে নেড়ে চেড়ে নেবো। যেহেতু চিকেনটা একদম ছোট ছোট করে কাটা, তাই এটা ভাজতে বা সিদ্ধতে খুব বেশি টাইম লাগবে না। 10 থেকে 15 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। দেখুন, চিকেনটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এতে আমি ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে ধনে পাতাটাকে নেড়ে চেড়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম আমি অফ করে দেবো। দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ততক্ষণ আমি একটা স্লারি বানিয়ে নেবো। তার জন্য আমি একটা বাটি নিয়েছি। তাতে আমি 1 থেকে 2 চামচ বা 1.5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। দিয়ে তাতে সামান্য পরিমাণে জল দিচ্ছি। দিয়ে এটার একটা একদম ঠিক না, আবার একদম লিকুইডই না, একটু ঠিক মতন, মানে পাতলা থেকে একটু মোটা আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা আমাদের বাইন্ডিংয়ের কাজ করবে। দেখুন, আমি খুব সুন্দরভাবে বাইন্ডিংয়ের জন্য এটা প্রিপারেশন করে নিয়েছি। এবার আমি একটা বেলেন্সাকে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানে আমি সামোসার বেস হিসাবে পাউরুটি ব্যবহার করেছি, যেটা ইজিলি বাজারে পাওয়া যায় এবং খুব কম সহজে তৈরি হয়ে যায়। এবার আমি এখানে হোয়াইট ব্রেড নিয়েছি। আপনারা চাইলে ব্রাউন ব্রেড নিতে পারেন, তবে সেক্ষেত্রে স্বাদের তারতম্য হবে। এবার ব্রেডে যে ধারের সাইডের অংশটা থাকে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি।
চারধারটাই আমি ধীরে ধীরে কেটে সুন্দরভাবে বাদ দিয়ে দেবো। বাড়িতে কোনো গেস্ট আসলে বা ছোটরা ইভিনিং স্ন্যাক্সে বা বড়দেরও ইভিনিং স্ন্যাক্সে আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করতে পারেন। এখন মনসুন, প্রায়শই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে এই গরম গরম ক্রিপসি চিকেন ফিলিং দেওয়া সামোসা খেতে অপূর্ব লাগবে। এবার ব্রেডটাকে আমি বেলেন চাকিতে খুব সুন্দরভাবে বেলে একদম থিক করে নেবো, একদম থিন করে নেবো। দেখুন আমি বেলে একদমই থিন করে নিচ্ছি, একদম পাতলা মতন বেলে নিতে হবে। এবার এক সাইডটা মুড়ছি। এবার আমি যে স্লারিটা তৈরি করেছিলাম সেই স্লারিটা এখানে দেব, দিয়ে এটাকে রোল করে সামোসার যে কোন শেপটা হয় সেই শেপটা তৈরি করে নেব। দেখুন এখানে এই কর্নফ্লাওয়ারের স্লারিটা এখানে হচ্ছে বাইন্ডিংয়ের কাজ করবে, অর্থাৎ একটার সাথে একটাকে জুড়ে থাকতে সাহায্য করবে। দেখুন আমি এটাকে খুব সুন্দরভাবে কোণের মতন রেডি করে নেব। আপনারা এই বর্ষার সময় বৃষ্টিপাতল দিনে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করুন। এটি দুর্দান্ত স্বাদের হয়, ছোট বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। দেখুন কোনটা কত সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমরা যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটা বাটিতে বের করে নিয়েছি। এবার সেই পুরটা আমি এতে দিয়ে দেবো। আপনারা পুরটা একটু বেশি করে দেবেন, যত বেশি পুর দেবেন তত খেতে টেস্টি হবে। দেখুন আমি পুর দিয়েছি। এবার এতে আমি আবারও স্লারিটা দিচ্ছি, দিয়ে এটার মুখটা সিল করে দিচ্ছি। আপনার প্রসেসটা ভালোভাবে ফলো করুন, দেখুন কিভাবে করছি। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন রেসিপি রয়েছে স্ন্যাক্সের, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। সামনেই রাখি পূর্ণিমা উপলক্ষে আপনারাও ভাইদেরকে এই স্ন্যাক্সটি বানিয়ে খাওয়াতে পারেন। আমার চ্যানেলে নিরামিষ ভেজ স্ন্যাক্সেরও রেসিপি রয়েছে, তার লিঙ্কও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল সামোসার কোন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এবার আমি একটা বাটি নিয়েছি, তাতে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। দেখুন আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে টেস্ট ভালো আসবে। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তৈরি করে রাখা সামোসাগুলো। এবার এই ডিমের ব্যাটারে আমি কোট করছি, করে দিচ্ছি ব্রেড ক্রাম্বসে, দিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করছি। এক্ষেত্রে আপনাদেরকে একটা হাত ভিজে রাখতে হবে এবং একটা হাত শুকনো রাখতে হবে। যে হাতে কোট করবেন তার অপর হাত দিয়ে আপনি হচ্ছে ডিমে ডোবাবেন। তার জন্য আমি দুটো হাতই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিভাবে ইজিলি বাড়িতে ব্রেড ক্রাম্বস বানাবেন তার রেসিপিও আমার চ্যানেলে রয়েছে, খুব সহজে ইজিলি বাড়িতে ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যায়, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। আমি যে পাউরুটির কাটা অংশ বাদ দিয়ে দিয়েছি, ওই পাউরুটির কাটা অংশ দিয়ে ইজিলি ব্রেড ক্রাম্ব তৈরি হয়ে যায়। সেই ব্রেড ক্রাম্বের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। এইভাবে আমি সবগুলো সামোসাকে রেডি করে নেব। এবার গ্যাসে আমি কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব এবং তেলটাকে কড়ায় স্প্রেড করে দেবো। তেল গরম হয়ে গেলে একটা একটা সামোসা দিয়ে দেবো, দিয়ে তেলটাকে আমি কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবো যাতে সব দিকটা সমানভাবে কালার আসে। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেম আমি একদমই মিডিয়াম টু হাই রেখেছি। একদিকটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দেবো, দিয়ে অপর পাটটাও খুব সুন্দর করে ভেজে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন আমি তেলটাকে কন্টিনিউয়াসলি নাড়াচ্ছি যাতে সব দিকটা সুন্দরভাবে ভাজা হতে থাকে। দেখুন আমি এইভাবে উল্টে পাল্টে সব দিকটা খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখুন গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে টিস্যু পেপার নিয়েছি, তার উপরে এটা আমি তুলে নিচ্ছি, তাতে যে এক্সট্রা অয়েলটা থাকবে সেটাও বাদ চলে যাবে। এইভাবে আমি সবগুলো সামোসাকে রেডি করে নেব। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই সামোসাটি ট্রাই করুন। এটি আমাদের এখানে সামোসা বা সিঙ্গারা পাওয়া যায় তার থেকে সম্পূর্ণ ভিন্ন। ছোট থেকে বড় সকলেই খুব আনন্দ পাবে এটি খেয়ে। আর সব থেকে বড় কথা, খুব অল্প সময় অল্প উপকরণে এটা ইজিলি রেডি হয়ে যায়।
দেখুন এটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব এবং পরিবেশন করে দেবো গরম গরম সস বা মেয়োনিজের সাথে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করুন, এটি দুর্দান্ত স্বাদের হয়, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে আর খুব ইজিলি অল্প সময় এটি তৈরি হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।